নীল নব ঘন আষাঢ় গগন তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। না, আষাঢ় মাস না হলেও ঠিক 3:30 নাগাদ কোনো রকম আগে থেকেই কোনো অনুমতি ছিল না বা কোনো নির্ধারিত সূচি ছিল না। হঠাৎ আকাশ আকুল করে মেঘ, আর মেঘ এমন সময় যে সময় ঠিক 3:30 নাগাদ যখন বিভিন্ন স্কুল কলেজ ছুটির মুহূর্ত, সেই সময় যেরকম আকুল করা মেঘ আর মেঘ শব্দ, আর তার সঙ্গে সঙ্গেই অঝোর ধারায় বাড়ি বর্ষণ, আর সেই সঙ্গে সঙ্গেই একটা চারিদিকে একটা উন্মাদনা। সে আপনারা প্রত্যেকেই বাড়িতে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় সাইজের শিল সহ শিলাবৃষ্টি, যেন 8 থেকে 80 প্রত্যেকেই এই আনন্দটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। এই বসন্তের শেষ সময়ে যখন চারিদিকে একটা নির্বাচনের জয়ডঙ্কা বাজছে, তার মধ্যে ভোটের প্রচারের মাঝখানে বিভিন্ন নেতা নেতৃবৃন্দরাও তাদের সেই ভোটের সময় এই রকম একটা শিলাবৃষ্টি, তারা যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। এই উত্তেজনাপূর্ণ মুহূর্তে চারিদিকে যেরকম তীব্র গরম, তার মধ্যে এটা একটা শান্তির ললিত বাণী, একটা সুস্নিগ্ধ পরিবেশ সৃষ্টি করে দিল বরুণ দেবতা। ক্যামেরায় রবির সঙ্গে ASR নিউজ প্রদীপ। टैंकी करो टैंकी अन्ना भाई पासराओ বিজেপি দুটো একসঙ্গেই আছে, দেখেন আছে।